আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার আমাদের সবারই ল্যাপটপ আছে, প্রায় অনেকেরই ল্যাপটপ আছে। তো ল্যাপটপের বিশেষ করে ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তো আমারও সেম একই অবস্থা, ব্যাটারি মানে চার্জ ওঠে না। তো কীভাবে বুঝলাম, যে দেখতেছি যে চার্জ 1%, 2%, 3% হয়ে ফুল হয়ে গেল চার্জ। কী ব্যাপার, ফুল হয়ে গেল? পরে খুলে দেখলাম। তো যদি এই ব্যাটারিগুলো যদি ঠিক করতে চান, সেক্ষেত্রে যেমন এই ধরনের সেল লাগবে আপনার কাছে অবশ্যই এগুলো সেল লাগবে। এরকম একটা মিটার লাগবে, যাতে এটা ভোল্টেজ মাপা যায়, কারণ এটা প্রত্যেকটা সেল নষ্ট হয় না, যে কোনো একটা সেল নষ্ট হয়ে যায়। যেমন আমার ল্যাপটপের ব্যাটারির এই সেলটা নষ্ট হয়ে গেছে। তো আমি যখন এটা মাপ দিলাম, এই দুইটা, এটা মাপ দিচ্ছি ভোল্টেজ আছে, এটা মাপ দিচ্ছি এটা ভোল্টেজ আছে, এটাও মাপ দিচ্ছি ভোল্টেজ আছে, কিন্তু এটা ভোল্টেজ নেই। যে এটা হলো এই, তো এটা যখন পাল্টাই দিলাম, পাল্টাই দেওয়ার সাথে সাথে আমার ব্যাটারি ওকে হয়ে গেল। তো চলুন লাগাই দেখি, খোলা অবস্থায় লাগাই। দেখুন, এই হলো ব্যাটারি, চার্জার কানেকশন কিন্তু নাই। দেখুন ডিসপ্লে চলে আসছে। তার মানে ব্যাটারিটা ওকে হয়ে গেল।